আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাদিয়া সুলতানা রেশমা, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে চেম্বার করছি মেডিনোভা ডায়াগনস্টিক লিমিটেডে। আমার এখানে এবং এর বাইরেও প্রায় শুনি একটি সমস্যা নিয়ে অনেকে ভুগছে, তা হচ্ছে কাশি হচ্ছে কিন্তু কাশি ভালো হচ্ছে না। অনেকেই অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, বিভিন্ন ধরনের ঔষধ খাচ্ছেন, কাশির সিরাপ খাচ্ছেন দীর্ঘদিন, তাতে খুব একটা উপকার হচ্ছে না। হঠাৎ করে এই সমস্যা যেন বাংলাদেশে খুব বড় একটি সমস্যা হয়ে যাচ্ছে এবং প্রায় প্রতি ঘরেই হচ্ছে। আজকে ঠিক এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যদি কাশি হয়, প্রথমেই মাথায় রাখবেন কাশি কিন্তু কোনো রোগ নয়, বরং রোগের একটি লক্ষণ। এই লক্ষণটি হয় বিভিন্ন ধরনের স্বাভাবিক কিছু রোগের কারণে, আবার খুব মারাত্মক কিছু রোগেরও বহিঃপ্রকাশ হিসেবে আসে। সহজভাবে প্রথমে একটু বলি, স্বাভাবিকভাবে যে রোগগুলোর কাশি দীর্ঘদিন থাকে তার মধ্যে আছে কিছু সংক্রামক রোগ, কিছু অসংক্রামক রোগ। সংক্রামক মানে কোনো না কোনো জীবাণু এবং জীবাণু পরবর্তী কিছু সমস্যা থেকে, যেমন সিজনে অনেকেরই ভাইরাল ফ্লু হয়, যেমন আমরা যেটাকে বলি ঠান্ডা, সর্দি, কাশি। আবার এমন অনেকে আছে তার সাথে জ্বর থাকে এবং আপার রেসপিরেটরি ইনফেকশন থেকে পরবর্তীতে নিউমোনিয়া হয়, যেখানে ভাইরাসের পাশাপাশি অনেক ধরনের ব্যাকটেরিয়াও দায়ী থাকে। আবার কখনো কখনো এই কাশিটি যদি দীর্ঘদিন থাকে, তখন আমরা সন্দেহ করি এটি যক্ষ্মা বা টিবি কিনা। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে এমনও হয় কিছু ফাঙ্গাল ডিজিজের কারণে এই ধরনের কাশিটি অনেক দিন ধরে থাকতে পারে। আর অসংক্রামক বলতে আমরা সাধারণত অ্যাজমা, হাঁপানি এই জাতীয় যে সমস্যাগুলো বলি সেগুলোকেই বুঝাই। কিন্তু এমন অনেকেই আছে, বিশেষ করে মধ্যবয়স্ক, একটু বয়স্ক, এমনকি তরুণদের মধ্যেও দেখা যায় একটি সমস্যা, যেটিকে আমরা বক্ষব্যাধি বিশেষজ্ঞরা ইদানিং খুব মারাত্মক একটি সমস্যা হিসেবে চিহ্নিত করছি। তা হচ্ছে ডিপিএলডি, যেটি ফুসফুসে শুকিয়ে যাওয়া রোগ। এই রোগের রোগীগুলো অনেক দিন ধরে কাশিতে ভুগে। এই কাশিগুলো থাকে শুকনো সাধারণত, এবং কখনো কখনো এত ধরনের ডিস্ট্রেসিং থাকে, মানে খুব একটা ভালোই হতে চায় না, একসময় গিয়ে শ্বাসকষ্ট শুরু হয়। আবার এমনও হয় অনেক ধরনের সিস্টেমিক রোগ, সেটি কারো কারো কিডনির সমস্যা, কারো হার্টের সমস্যা, তাও কিন্তু কাশি হিসেবে প্রকাশিত হয়। এই কাশিটা যখন হবে, মনে রাখতে হবে কাশির এই লক্ষণের পিছনে কোনো না কোনো রোগ দায়ী। এবং অবশ্যই যখন এই কাশিটি আপনার 5 থেকে 7 দিনের মধ্যে ভালো হচ্ছে না, আপনি নিজে থেকে আর চেষ্টা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ গ্রহণ করুন এবং আপনার সমস্যার সমাধান করুন। হয়তো আপনার এই দ্রুত চিকিৎসকের কাছে আসার ফলেই কোনো কঠিন রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন। আজকে এই কাশি নিয়ে এতটুকু মেসেজ আপনাদের কাছে দিচ্ছি, আবার হয়তো নতুন কোনো মেসেজ নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।